মাই চ্যানেল কিট্টু লাইফে। আজকে আমি দেখাতে চলেছি কিভাবে মাইক্রোওয়েভ পপকর্ন ননস্টিক তাওয়াতে বানানো যায়। তো চলুন কীভাবে দেখে নিন কীভাবে ননস্টিক তাওয়াতে আমি পপকর্ন বানাচ্ছি, তাও আবার মাইক্রোওয়েভ পপকর্ন। তো চলুন দেখে নিন, আর ভিডিওটার লাস্টে কিছু কথা শেয়ার করবো আপনাদের সামনে। ততক্ষণ দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না। তো চলুন দেখে নিন আমার পপকর্ন কীরকমভাবে তৈরি। তো গাইস, আমি এখানে পপকর্নের সাথে একটু অ্যাড করে দিলাম চিনি, কারণ আমি মিষ্টি পপকর্ন খেতে ভালোবাসি, তাই চিনিটা আমি অ্যাড করলাম। তো চলুন পপকর্নটা একটু চিনির সাথে নেড়ে নিই। যে কিট্টু এখন পপকর্ন খেতে চলে এসছে, কি সুন্দরভাবে বসেছে দেখুন। খাবে, খেয়ে নাও, নাও খেয়ে নাও মামা, নাও তুমি একটা। পপকর্ন রেডি, আমরা সবাই খেয়ে নিই পপকর্ন। কিট্টু অলরেডি শুরু করে দিয়েছে। হাই করো কিট্টু, হাই। গাইস, দেখেই নিলেন আমি কিভাবে তৈরি করলাম মাইক্রোওয়েভ পপকর্ন ননস্টিক তাওয়াতে। তো আমার এটুকুই দেখানোর ছিল আপনাদের সামনে। তো আপনাদেরকে ভিডিও শুরুতেই প্রথমেই বলেছিলাম যে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে, তো সেই কথাগুলোই বলতে চলে এলাম। তো কালকে মা বাজার গিয়েছিল, আর কিট্টু শোনার জন্য কিছু জিনিস নিয়ে এসছে। কারণ কিট্টু সারাদিন কাজ হলো ও বড় হাঁড়ি, চামচ, থালা, বাটি এইসব নিয়েও খেলা করা কাজ। তো অনেক দিন ধরেই মায়ের ইচ্ছা ছিল, কারণ আমাদের ছোটোবেলাটা আমরা কাটিয়েছিলাম ছোট ছোট হাঁড়ি। এখন তো বাচ্চাদেরকে দেখাই যায় না, তারা ফোনে এতটা ইনভলভ হয়ে গেছে। তো আগে আমরা অনেক খেলা করতাম ওরকমভাবে, ছোটো হাঁড়ি, ছোটো বাটি, ছোটো থালা, এইসব নিয়ে আমরা অনেক কিছু খেলা করতাম। এটাও মনে আছে যখন আমেরিকা থেকে বোনরা আসতো, তাদের সাথে ওই খেলনা বাটি নিয়ে খেলতাম। আর আমাদের ছোট ছোট পিড়ে বেলুন ছিল, যেগুলোতে রুটি বেলা হয়, আমরা সেগুলোতে মুড়ি গুঁড়ো করতাম। তো ওই স্মৃতিগুলো তো গাইস, এটাই বলার ছিল। মাও কাল বাজার গেছিলো, কিট্টুর জন্য কিছু খেলনা কিনে নিয়ে এসছে। তো ও খেলনাগুলো যে খুব দামি জিনিস তা নয়, কিন্তু আমরা ছোটোবেলায় যেইগুলো নিয়ে খেলতাম সেগুলো মা আজকে কিট্টু হওয়া থেকেই খুঁজছে যে ওই ধরনের খেলনা যদি পাই তো কিট্টুকে দিয়ে কিট্টু খেলবে এগুলো নিয়ে। তো আমরা 1 বছর হতে ছিল এগুলো খুঁজে পাইনি, তো কাল মা কিনে নিয়ে এসছে। আর যেটা আমার কিট্টু পেয়ে খুব খুশি হয়েছে। ইভেন আমাদেরও খুবই ভালো লেগেছে, কারণ এই ছোটোখাটো জিনিস যদি কেউ কিনে নিয়ে আসে বাজার থেকে আমার মেয়ের জন্য, সেটা 2 টাকারই হোক বা 1 টাকারই হোক, হয়তো 10,000 টাকার
লাগবে না বা 1 লাখ টাকার মাল কিছু লাগবে না, 2 টাকার বা 1 টাকা নিই আমরা খুশি। কারণ কেউ যদি কিছু নিয়ে আসে কিনে, সেটার মানে যে তারা আমাকে মনে রেখেছে, মনের মধ্যে তাদের আছি, যার কারণে সে কিনে নিয়ে এসছে। তো থ্যাংক ইউ মা। আর তুমি এতটা মানে কিট্টুর কথা ভাবছো বা কিছু, আমারও মনে পড়ে যখন আমার দিদির ছেলে হয়েছিল, বা ইভেন এখনও আমি যদি কোনো কিছু কিনতে যাই বা কোনো মলে গেলাম, আমার ফার্স্ট প্রায়োরিটি যে আমি কিট্টুর জন্য কিছু কিনবো, এটা আমার মাথায় আসে না। আমি যখনই কিছু দেখতে যাই, আচ্ছা কুটুর শোনার জন্য এটা কিনবো। তো এরকমই হয় যাদের মনের মধ্যে থাকে, বা কারোর মনে যদি কেউ জায়গা করে নেয়, সেই জায়গা থেকে সরানো খুবই মুশকিল। আর কোথাও গেলে প্রথমে যে যার মনের মধ্যে আছে তারই কথা মাথায় আসে। তো এটুকুই বলার ছিল। আর অবশ্যই খেলনাগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আর একটা ভিডিও ক্লিপ তো দেখতেই হবে, কারণ কিট্টু ওই খেলনাগুলো পেয়ে খুবই খুশি হয়েছে। তো চলুন দেখে নিন আর সঙ্গে থাকুন কিট্টু লাইফে। আর আমিও দেখাবো যে কিট্টু কোন খেলনাগুলো পেয়ে খুব খুশি হয়েছে। তো গাইস, এরপর দেখিয়ে নিই যে কিট্টুর জন্য কী কী নিয়ে এসছে। যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেটাই প্রথমে দেখায়। এই যে এই বটিটা কিনে নিয়ে এসছে, যেটা আমার মারাত্মক সুন্দর লেগেছে এটা। আর এই যে একটা হাঁড়ি নিয়ে এসছে, এই হাঁড়িতে কিট্টু বিরিয়ানি বানিয়ে খাওয়াবে আমাদেরকে। যাই হোক, জোকস পার্ট। এই একটা হাঁড়ি নিয়ে এসছে, এই একটা হাঁড়ি নিয়ে এসছে, এই যে দুটো প্লেট নিয়ে এসছে, এই দুটো প্লেট, একটা গ্লাস, আর এই একটা হাঁড়ি, এটা কিট্টু তো পেয়ে ভীষণ খুশি, আর কিট্টু সবসময় খেলছে এগুলো নিয়ে। তো যাই হোক, কিট্টু লাইফের সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ টাটা।